হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ভিডিও। তো আজকে আমি আবারও চলে এসেছি মিশোর পার্সেল ওপেনিং ভিডিও নিয়ে। তাড়াতাড়ি করে ওপেন করে নিলাম, আর আমার পাশে আমার ভাইজি ছিল, তার সঙ্গেই বকবক করছিলাম। এটা একটা ক্রপ টপ বা ব্লাউজ হিসেবেও পরা যেতে পারে। যারা এভাবে ছোট টপ পছন্দই করো না, তো তারা ব্লাউজ হিসেবে অনায়াসে এটা পরতে পারো। আর এটার কাপড়ের কোয়ালিটিটা কেমন ছিল বলবো? আমরা যে স্কুলে ড্রেস পরে যেতাম ছোটবেলায়, ঠিক ওই রকম কোয়ালিটি। আর হ্যাঁ, সে তো হবেই, কারণ এর দামটা নিয়েছে মাত্র 165 টাকা। আর 165 টাকায় কি বা দেবে? আমার এটা মোটামুটি ভালোই লেগেছে। তো দেখো, আমি শাড়ির সঙ্গে স্টাইল করেছিলাম। এই শাড়িটা হচ্ছে আমার দিদির, তো দিদির শাড়িটা নিয়ে আমি পরেছিলাম। এই ব্লাউজটা এসেছিল, ব্লাউজটার স্টাইল দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।